হে গাইজ আজ আপনাদের সাথে জুতো দুর্গন্ধ দূর করার কিছু টিপস শেয়ার করছি গাইস আমরা জানি যে জুতোর মধ্যে পা অনেকক্ষণ আটকানো অবস্থায় থাকে তার ফলে জুতোতে দুর্গন্ধ হয় তাই এই দুর্গন্ধ দূর করার কয়েকটি সহজ উপায় রয়েছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি প্রথম উপায়টি হলো গাইস আমরা যখন জুতো খুলি কি করি জুতো খোলার সাথে সাথে মোজাটাও খুলে জুতোর মধ্যে রেখে দিই গাইজ এই এখানেই আমরা সবথেকে বড়ো ভুল করি যদি আমরা মোজাটা খুলে জুতোর মধ্যে না রেখে যদি জুতোর উপরে যে কভার করা জায়গাটা থাকে বা আদার্স জায়গায় মানে এক কথায় জুতোর যেখান থেকে হাওয়া বাতাসটা হাওয়া মানে চলাচল করবে বা ঢুকবে সেই জায়গাটা যদি না আটকাই তাহলে কিন্তু আমি যতটা এক্সপিরিয়েন্স আমার আছে গন্ধ অনেকটাই কম হবে আপনারা ট্রাই করে দেখুন এটা সত্যি খুব কাজের হয় দুই নম্বর টিপস হলো গাইজ কখনও ভিজে পায়ে জুতো পরবেন না কারণ ভিজে পায়ে জুতো পরলে জুতোর দুর্গন্ধ প্রচুর পরিমাণে বেড়ে যায় আর যখন জুতো পরবেন চেষ্টা করবেন পায়ের আঙুলে ফাঁকে জল আছে কিনা একটু ভালো করে আঙুলগুলো মুছে নিয়ে তারপর জুতো পরবেন তৃতীয়ত হলো গাইজ আপনি জুতোগুলো মাঝে মাঝে একটু রোদে দেন বা একটু খোলা বাতাসে খুলে রাখেন এতে অনেকটা দুর্গন্ধ কেটে যায় চতুর্থতা হলো গাছ একটা পেপারের টুকরো মানে খবর কাগজের টুকরোর পর এক টুকরো লেবু পাতি লেবু হোক কাগজে লেবু হোক যে হোক এক ফালি লেবু রসটা চিম্পড়ে নেবেন কারণ রসটা যদি পরে জুতো ভেজে যাবে অথবা রস চিপড়ে নেবেন রস চিপড়ে নেওয়ার ফলে কী হবে গাছ লেবুর খোসাটা একটু চটকে যাবে তার ফলে কি খোসার যে একটা লেবুর গন্ধটা সেটা একটু বেশি ছড়াবে এতে গাইস জুতোর গন্ধ খুব তাড়াতাড়ি কেটে যাবে ওই পেপারের উপর আপনি যদি লেবুর খোসাটা দিয়ে জুতোর মধ্যে ঢুকিয়ে রাখেন কিছুক্ষণের জন্য গাইস দেখবেন জুতোর গন্ধটা খুব তাড়াতাড়ি কেটে যায় চেষ্টা করবেন প্রতিদিন মোজা যে বাইরে থেকে আসার পরে জুতো খোলার পর যে মোজাটা খুলবেন সে মোজাটাও প্রতিদিন ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন তো যদি ধুয়ে না দিতে পারেন বা চেঞ্জ করে দেবেন আর যদি একান্তই চেঞ্জ করা বা ধোয়া সম্ভব হয় না তাহলে খোলা জায়গায় বা একটু রোদে দেওয়ার চেষ্টা করবেন কারণ মজাটা একটু খোলা হাওয়াতে সম্বন্ধে থাকলে গন্ধটা অনেকই কেটে যাবে তো গাইজ জুতার দুর্গন্ধ দূর করার অনেক আরও অনেক টিপস আছে আপাতত এই কটা টিপসই রইল আরও কিছু নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ধন্যবাদ